হাই, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন হয়ে গেল নিজের ক্রিয়েটিভিটি স্টিম ইঞ্জিনতে তোমাদের ওয়াচ টাইমসের কয়লা ঢালা হয় না। কয়লা থেকে মনে পড়লো এর আগের ভিডিওটির অ্যানালিটিক্স দেখে যেটা বুঝলাম, তোমরা সবাই নিজের সিমেন্ট রিটেনশনের টাইম মেনে ওয়াচ টাইম দিয়েছো। উত্তম, অতি উত্তম। না মানে এখানে আমি বলতে পারতাম যে তোমাদের এই পারফরমেন্সে আমি ঠিক ততটাই ডিসঅ্যাপয়েন্টেড যতটা ডিসঅ্যাপয়েন্টেড তোমার পার্টনার হয় প্রত্যেক দিন রাত্রি তোমার সাথে সেক্স করার পরে। বাট সেটা নেই, সেটা নিয়ে কথা বলে কী লাভ না? বাই দ্য ওয়ে, এখানে আমি তোমার পার্টনারের কথা বলছি না, এখানে আমি বলছি রিয়েল কন্টেন্টকে এনজয়, অ্যাপ্রিসিয়েট এবং ক্রিটিসাইজ করার ক্ষমতার কথা। না না, তা কীভাবে হতে পারে? তার জন্য তো আইরনি, স্যারকাজম, ডার্ক হিউমার বুঝতে হবে না? আমরা তো সেই মানধাত্তার আমলের হিউমারকে নিয়েই খুশি আছি। কেউ লেওড়া বাড়া বোকাচোদা বলে দেবে স্ক্রিনের ওপারে, আর এদিকে আমার স্ক্রোটাম পরিণত হয়ে যাবে কোল্ড স্টোরেজে, ফলে অর্গাজম। হ্যাঁ ওটাই, যেটা বয়েজ স্কুলতে পড়ার ছেলেদের বাই মিস্টেক হয়ে যায় যখন ওরা কোনো জীবন্ত মেয়ের সান্নিধ্যে এসে পড়ে। তো আজকে আমরা কথা বলবো মানব সমাজের সেই মিস্টেককে নিয়ে যার জন্য আমি লাল রঙকে ঘৃণা করি, যাদেরকে দেখে আমার থিওরি অফ এভলিউশনের উপরে বিশ্বাস উঠে গেছে, হুম আই উড নেভার ওয়ান্ট টু অ্যাসোসিয়েট উইথ ছাপরিজ। ছাপরি এই প্রজাতিকে তোমরা নিশ্চয়ই চিনবে। লাল চুল, মুখে গুটখা, গলায় সস্তা হার, তার থেকেও সস্তা মুখের ভাষা, নলেজ লেভেল 0, রেজ লেভেল 100, সেকেন্ড হ্যান্ড কেটিএম। সেকেন্ড হ্যান্ড কারণ ফার্স্ট টাইম যে কিনেছিল সে এখন 72 ভার্জিনদের সাথে স্বর্গে ড্যান্স করছে। আর এই কেটিএম কেনার টাকা কোথার থেকে এসছে সেটা পরের রবিবারে সানডে সাসপেন্স এয়ার হবে, ওখান থেকে জেনে নিও। এরা খুবই ভদ্রভাবে, খুবই সুইটভাবে রোডতে রোড রেজ করে, বাইক রেস করে, এতই ভদ্রভাবে যে আমার 9/11-এর ঘটনার কথা মনে পড়ে যায়। আই এম প্রিটি শিওর তোমরা একটা ধারণা পেয়ে গেছো আমি কাদেরকে ছাপড়ি বলছি এবং কাদেরকে নিয়ে আজকে কথা হতে চলেছে। তো তোমরা আমাকে হয়তো এটা জিজ্ঞাসা করতে পারো যে তুই হঠাৎ করে এদের পেছনে কেন বললি, এরা কী করেছে তোর? ইন মাই ডিফেন্স আমি বলবো সিচুয়েশনটা একেবারেই আলাদা, বরং বিপরীত। আমি এই কমেন্টারি / রোস্টিংতে আসলাম তার অনেক কারণ আছে। তার মধ্যে একটা হলো আমি কি ফিল করছি অ্যাবাউট সোসাইটি, সেটা শেয়ার করা ইন সোসাইটি, পাবলিক প্ল্যাটফর্মে। তো ইদানিং এর আমার লাইফটাকে একেবারে হেল করে তুলেছে, একেবারে তোমার একদম আধার কার্ডের ফটোর মতো বানিয়ে তুলছে আমার লাইফটাকে। তো অনেক বছর আগের কথা, যখন আমি দিনে 3 ঘন্টা পরে নিজেকে খুব বড় একদম ব্রিলিয়েন্ট ভাবতাম আর আমার পরিবার আমাকে ভাবতো, মানে আজ থেকে 10 বছর আগের কথা। এরা তখন এতটা বেশি ছিল না, বাট আম্বানির জিও ফ্রি দেওয়ার পরের থেকে এদের সংখ্যা ক্রমে বেড়েই চলেছে। অ্যাকচুয়ালি এরা আগেও ছিল, বাট সমাজের ভয়ে, লোকে কি বলবে, লোকে কি জাজ করবে, সেই ভয়তে এরা মুখ খুলতে পারতো না। এদের যে গ্যাংস্টার পার্সপেক্টিভ আছে অ্যাবাউট লাইফ সেটা বলতে পারতো না। থ্যাঙ্কস টু আম্বানি আজ এরা একে অপরকে খুঁজে পেয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, এবং এরা নিজেদেরকে একটা ইউনিভার্স বানিয়ে রেখেছে, টিকটকের ছাপড়ি ইউনিভার্স, যেটা ব্যান হওয়ার পরের থেকে সেই বিষ সব প্ল্যাটফর্মতে ছড়িয়ে গেছে। এখন এরা ইউটিউবে শর্ট বানায়, উল্টো পাল্টা ইললজিক্যাল টেকনিক্যাল ভিডিও বানায়, ইনস্টাতে এসে লেবু বিক্রেতাদেরকে ফেমাস করে, ফেসবুকতে ফেক পোস্ট, ফেক প্রোপাগ্যান্ডা শেয়ার, দাঙ্গা সব এদের জন্য হয়। এদের চিন্তাভাবনা ঠিক এরকম হয় যে মোদিজির পিকচার দেওয়া আছে, ইংলিশও বলছে, ঠিকই হবে, শেয়ার করে। তার মধ্যে যা থাক, যতই ডেঞ্জারাস ফ্যাক্ট থাক, ফ্যাক্ট চেক না করে এরা শেয়ার করে দেবে। এরা এতই জঘন্য এদের থট প্রসেস হয়, বলার মতো নয়। যত সব আল বাল ছাল ট্রেন্ড সব এদের জন্যই হয়। রিয়েল কন্টেন্ট কনজিউম করতে গেলে সার্চ করতে হয়, স্লাইড নয়। তাই এরা শুধু বাদাম সংতেই পদ নাচানো ভিডিওই শেয়ার করে, যেহেতু সংখ্যা এরা বেশি তাই ট্রেন্ড। তো এইগুলি রিয়েল লাইফ ছাপড়ি অ্যাক্টিভিটি। এবারে আমার রিয়েল লাইফতে লোকাল কিছু ছাপড়ি আছে, তাদেরকে একটু তুলে ধরি। তো সব স্টুডেন্টের লাইফতে একটা ফেজ থাকে যখন সে পড়াশোনা ছেড়ে নিজের প্যাশনের পেছনে ছোটে। এবারে সেটা ইউটিউব ভিডিও বানানো, ইন্ডিয়া ট্রাভেল, পাশের বাড়ির ছেলের চামচাগিরি করা, সবই হতে পারে। বাট প্রবলেমটা কি, এই সময় যে তোমার কোনো ইনকামের সোর্স থাকে না। আর আমার লাইফতে এখন সেই টাইমটাই চলছে। আর আমার গ্রামে কিছু ছাপড়ি আছে যাদের দিকে আঙুল তুলে আমার প্রাইভেট টিউটার ছোটোবেলায় আমাকে ভয় দেখাতো যে খবরদার এদের সাথে মিশবি না, হলে এদের মতো হয়ে যেতে হবে। আজ তারা আমার কাছে শো অফ করছে কি, তাদের 250 টাকা, তাদের ভাঙাচোরা কেটিএম, তাদের নানা রকম জিনিসপত্র আমার কাছে সব করছে। আই ডোন্ট নো ওয়াই ম্যান, আই ডোন্ট ফাকিং কেয়ার। তুই জোগাড়ে কাজ করে, তুই কাঠ মিলে কাজ করে, তুই সেলাই মেশিনে কাজ করে যে 200 টাকা 300 টাকা এনেছিস, আই রেসপেক্ট দ্যাট, বাট আই ডোন্ট ফাকিং কেয়ার তুই কেন সব করছিস আমার কাছে। আমি এখানে তোকে তো নুনের মতো ছোটো করছি না, বাট আই ডোন্ট রিয়েলি কেয়ার তুই কীভাবে কাকে চেটে, কটা ইট তুলে, কটা প্যাটাল মেরে, ক টাকা পোঁদ মারিয়ে কত টাকা কামিয়েছিস, কোনো ইন্টারেস্ট নেই জানার, যতক্ষণ আমায় না দিচ্ছিস। এক কাজ কর, বাবাকে একটা প্রোটেকশন কিনে দে যাতে কাজে পাঠানোর জন্য আরও তোর মতো ছেলেপিলে জন্ম দিতে না পারে, ভালো হবে। তো আমাদের গ্রামে আর একটা ছাপড়ি আছে যে ইদানিং কিছুদিন আগে একটা ঘটনা করেছিল আমাদের স্কুলতে। অ্যাকচুয়ালি স্কুলতে ফোন নিয়ে গিয়েছিল, ধরা পড়ে গিয়েছিল বলে ফোনটা কেড়ে নিয়েছিল স্যাররা, কিছু মানে জমা রেখেছিল একদিনের জন্য। তার জন্য স্যারেদেরকে স্কুলের ভেতরে তালা দিয়ে দিয়েছে, বার হতে দিইনি। হ্যাঁ, এটা হয়েছে আমাদের স্কুলে। একটা ছেলে, 3-4টে ছেলে বন্ধু মিলে সব টিচারদেরকে স্কুলের মধ্যে আটকে দিয়েছে। কারণ কি? কারণ ওর ফোন নিয়ে নিয়েছিল, স্কুলে ফোন নিয়েছে বলে।
ও যেটা করেছে ওটাতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু প্রবলেম এবারে শুরু হচ্ছে, কারণ এই বোকা চোদা এইটা করে নিজেকে খুব বড় একটা পান্ডা মনে করতে শুরু করছে এবং সে প্রত্যেকজনের সাথে বলে বলে বেড়াচ্ছে, দেখ আমি কি করে ফেলেছি, দেখ আমার কতটা পাওয়ার, দেখ আমাদের স্কুলে কতটা আমার পাওয়ার। এমনকি ওর এত বড় ক্ষমতা, ও আমার সামনে এসে আমাকে দাঁড় করিয়ে আমাকে বলে যে দেখ ভাই এই করেছি আমি স্কুলে, ক্ষমতা আছে তোর এরকম, কখনো করেছিস তোর লাইফে? তো এই ছাত্রীদেরকে আমার বেশি কিছু বলার নেই, এখন সমাজটা এমন হয়ে গেছে যে এরা টেক ওভার করে নিচ্ছে। অ্যাকচুয়ালি এদেরকে বানানো হচ্ছে স্কুলতে, আমাদের এডুকেশন সিস্টেম এমনই করে দিয়েছে আমাদের রাজ্য সরকার যে এদেরকে এরকমভাবে বানাচ্ছে, ছাত্রী তৈরি করছে। এই যে পাস ফেল প্রথাটা এটা তুলে নিয়ে সব স্কুল থেকে সব পাস করে এরা বার হচ্ছে কি ছাত্রী বার হচ্ছে, আর এরা গিয়ে পৌঁছাচ্ছে কলেজে একদম নো নলেজ, কোনো শিক্ষা নেই, নিজের নাম সই করতে পারে না, বাট কলেজে উঠে যাচ্ছে। তো এর একদম পারফেক্ট ক্যান্ডিডেট ওই ভোটের র্যালিতে মানে যোগ দেওয়ার জন্য, র্যালি বলে তোকে না, যা বলে যাই হোক, ওতে যোগ দেওয়ার জন্য একদম পারফেক্ট ক্যান্ডিডেট। তো ভিডিওটা এখানে শেষ করছি, আর ভালো লাগছে না বকবক করতে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে পারলে করো, যদি ছাপড়ি না হোক করে দাও, আর যদি খুবই বেশি ভালো লাগে তো 250 টাকা আমাকে পেটিএম করো। বাই।